স্বাগত বাংলা এগ্রো নিউজে। আজ ভিন্ন রকম এক খামারের চিত্র দেখাবো আপনাদের। দিনাজপুর সদর উপজেলার উলিপুর গ্রামের শৌখিন খামারি রেজাউল ইসলাম মেহেরপুর জেলা থেকে প্রথমে গারল প্রজাতির 40টি ভেড়া দিয়ে শখের বশে যাত্রা শুরু করেন তিনি। এক একটি গারলের ওজন 50 থেকে 60 কেজি হয় এবং প্রতি কেজি গারলের মাংস 600 থেকে 700 টাকা দরে বিক্রি করে বেশ লাভবান হন তিনি। পরে বাণিজ্যিকভাবে শুরু করেন এই গারলের খামার। বর্তমানে তার 2 শতাধিক গারল রয়েছে। এই গারলের তুলনামূলক রোগবালাই কম হওয়ায় আর বাংলাদেশের আবহাওয়া বেশ উপযোগী হওয়ায় তিনি এই চাষ বাড়াচ্ছেন। অন্যান্য গৃহপালিত পশু ছাগল ও ভেড়ার মতোই সহজেই লালন পালন করা যায় গারলের মাংসের পাশাপাশি এর লোম বিক্রি করেও বাড়তি আয় করা সম্ভব বলে মনে করছেন এই খামারি। চল্লিশটা গারল দিয়ে আমি শুরু করি। এখন আমার 200 পার বিক্রি শুরু করছি। বাজারে চাহিদা প্রচুর আছে। আর লমটা যদি মাংসের পাশাপাশি লমটা যদি বিক্রি করতে পারি তাহলে বাইরের সম্ভাবনা খুবই ভালো, একটা বাড়তি ইনকাম হবে আমার। তার খামারেও কাজ করছেন অনেকে। আমি গারল দেখাশোনা করি, কোনো রোগ বালাই নেই, কোনো ঝামেলাও নেই, গরু ছাগলের মতো ঘাস খায়। গারলগুলো আমরা দেখি আমাদের পাড়ায় এক লোক পুষে সুন্দরভাবে যায়, সুন্দরভাবে আসে, দেখার আমার খুব সুন্দর লাগে। এদিকে রেজাউলের প্রতিবেশীরা তার সাফল্য দেখে গারলের খামার করার ইচ্ছা জ্ঞাপন করেছেন। পাশাপাশি তার কাছ থেকে পরামর্শ নিচ্ছেন অনেকে। প্রতিবেশী রেজাউল ভাই গারলের ফার্ম করতেছে। গারলের ফার্মের লোম থেকে বাড়তি আয় করা যায়। আমরা চিন্তা ভাবনা করতেছি যে আমরা একটা গারলের ফার্ম করব। এই আমার এই যে প্রতিবেশী রেজাউল ভাই, উনি এই যে গারলের ফার্ম করেছে, তো আমি এই গারলগুলো দেখি আর ওনার কাছে পরামর্শ নিই যে আমিও এই ধরনের একটা গারলের ফার্ম করব। জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা বলছেন, দিনাজপুরের আবহাওয়ার জন্য এই গারল প্রজাতির ভেড়া বেশ উপযোগী। খামারি রেজাউল ইসলামকে সার্বিক সহযোগিতা প্রদান সহ বিভিন্ন পরামর্শ প্রদান করছেন বলে জানান তিনি। 1,50,000-এর অধিক ভেড়া লালন পালন করা হচ্ছে। এ সমস্ত ভেড়া ছোট কিংবা মাঝারি খামারে অনেকেই লালন পালন করছে। আর পাশাপাশি দেশি ভেড়ার সাথে সাথে অনেকেই গারল প্রজাতির ভেড়া লালন পালন করছে। উল্লেখযোগ্য 2-1 খামারের মধ্যে রয়েছে আমাদের উলিপুরের রেজাউল ইসলাম। তারা খুব চমৎকারভাবে গারলের খামার প্রতিষ্ঠা করেছে। আমরা মনে করি দিনাজপুর জেলা ভেড়া পালনের জন্য অত্যন্ত উপযোগী এবং ভেড়া পালনে যেহেতু এদের রোগ ব্যাধি কম হয়, খাবার খরচও কম লাগে এবং অনেক ধরনের খাবারে ভেড়া অভ্যস্ত এবং ভেড়ার মাংস গরু এবং ছাগলের মাংসের চেয়ে গুণগত মানসম্পন্ন। তাই আমি মনে করি এই জেলায় ভেড়া পালন অত্যন্ত উপযোগী। আমরা খামারিদের বিভিন্ন ধরনের প্রশিক্ষণ সহ কৃমিনাশক ওষুধ বিতরণ এবং আমরা বিভিন্ন রোগের টিকা প্রদান করে যাচ্ছি এবং তাদেরকে পরামর্শ দিয়ে যাচ্ছি। আমি আশা করছি অদূর ভবিষ্যতে দিনাজপুর জেলা গবাদি পশু বিশেষ করে ডেইরিতে এবং ছাগল পালন, হাঁস পালন ইত্যাদিতে যেভাবে এগিয়েছে, ভেড়া পালনেও এগিয়ে যাবে। গারল প্রজাতির ভেড়ার খামার এই অঞ্চলে বাণিজ্যিকভাবে এটি প্রথম। গারল প্রজাতি সহ জেলায় বর্তমানে ছোট বড় বিভিন্ন খামারে 1.5 লাখ ভেড়া লালন পালন করছেন খামারিরা। যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন তাদেরকে অনেক ধন্যবাদ। ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পরামর্শ দিবেন। এতক্ষণ সাথে থাকায় ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সবাই।